বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ঈদের আমেজ তো শেষ, স্কুল কলেজও খুলে গেছে সবার। আমার টুইন্স বেবিদেরও স্কুল খুলে গেছে এবং পরীক্ষাও শুরু হয়ে গেছে। আজকে ওদের হলো বাংলা পরীক্ষা। এখন হলো সকাল 7টা বাজে। ওরা হলো রেডি হয়ে পড়াগুলো একটু রিভিশন দিয়ে নিচ্ছে, আর একটু পরেই আমি ওদেরকে স্কুলে নিয়ে যাব। এখন হলো সকাল 7টা বাজে, 8টা থেকে ওদের পরীক্ষা। বেবিরা তো পড়া রিভিশন দিচ্ছে, আর আমি হলো চিকেন ফ্রাই ভাজতেছি রনকের জন্য। রনকেরও স্কুল 8টা থেকে, ও রেডি হইতেছে, ও স্কুলে যাবে, ওকে টিফিন দিব, এজন্য হলো চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। আমার ছোট বেবি যে রিদি, ও তো ব্যথা পাইছিল ঈদের দিন, তোমাদের সাথে তো আমি শেয়ার করছি আগের ব্লগে। এই যে ও হলো স্কুলে যাবে, এজন্য ওকে আবার আমি ব্যান্ডেজটা করে দিচ্ছি, কারণ রাতে ব্যান্ডেজটা খুলে রাখছিলাম, রাতে ঘুমাইছে ব্যান্ডেজ খুলে, এখন আবার হলো ব্যান্ডেজটা করে দিলাম। ডন ব্যাগ নিছো? সব নিছো? কলম, পানি? সব নিছো বেবি? বেবিদের স্কুলে দিয়ে এসে তারপরে আবার হলো রনককে নিয়ে যাব। রনকের টিফিন রেডি করে রেখে আসছি, আর রনক তো রেডি হইতেছে। বেবিদের স্কুল তো বেশি দূরে না, কাছেই, ওদেরকে আগে দিয়ে আসি। এই যে বের হয়ে গেলাম ওদেরকে নিয়ে, আর মনে হচ্ছে বৃষ্টি হবে, ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলা, রোদ নাই। আর আমি তো বেবিদেরকে নিয়ে স্কুলে চলে আসলাম। যাও টাটা, যাও। স্কুলে এত আওয়াজ, বাচ্চাদের হইচই, বাচ্চাদের কলরবে স্কুলটা মুখরিত হয়ে আছে। স্কুলের আওয়াজটা ভালোই লাগে, স্কুলে গেলে বাচ্চাদের হইচই চিল্লাচিল্লি শুনতে ভালোই লাগে। আর আমি তো বেবিদেরকে দিয়ে বাসায় চলে আসছি। এই যে রনক আমার জন্য ওয়েট করতেছে, ও রেডি হয়ে বসে আছে। আমি তো ওর টিফিন, তারপরে পানির ফ্লাক্স সব কিছু রেডি করে রেখে গেছি। এখন হলো এই যে ওকে নিয়ে যাচ্ছি, স্কুলে দিয়ে আসবো। আর ওকে হলো, ও তো এই যে সকাল 7:30টায় যায় আর আসে সেই বিকেল 4টায়, এজন্য ওকে হলো ব্রেকফাস্ট লাঞ্চ দুইটাই দিয়ে দিতে হয়। ও তো দিনের বেশিরভাগ টাইম স্কুলেই থাকে, বাসায় আসতে আসতে সেই বিকেল, আসরের আজান দিয়ে দেয়। এখন হলো ওকে স্কুলে দিয়ে এসে আবার হলো যাব বেবিদেরকে আনতে। বেবিদের তো এক্সাম চলতেছে, আর বেশিক্ষণ টাইম লাগবে না, ওদের হলো সিটি পরীক্ষা চলতেছে, 1 ঘন্টার পরীক্ষা, 1 ঘন্টা পরেই ওদের নিয়ে আসবো। রনককে দিয়ে বাসায় চলে আসছি, আর এসে একটু বারান্দায় আসলাম। বারান্দায় এসে এই যে দাঁড়িয়ে আমি এই কৃষ্ণচূড়া গাছটা দেখি সব সময়, আমার বারান্দা থেকে দেখা যায় এত সুন্দর কৃষ্ণচূড়া গাছটা। যখন ফুল ফুটে এই কৃষ্ণচূড়া গাছে, গাছটা পুরা লাল হয়ে থাকে। আর এই যে উপর থেকে দেখতেছিলাম ভিকারুননিসা স্কুলের স্টুডেন্টরা যাচ্ছে। স্কুলটা তো আমার বাসার সামনেই, এজন্য সবসময়ই দেখা যায় স্টুডেন্টরা আসা যাওয়া করে। আর আমিও চলে আসছি স্কুলে। বেবিদের হলো ছুটি হয়ে গেছে। এই যে এত বাচ্চা, এই যে সব বাচ্চা হলো পরীক্ষা শেষ করে এসে এই যে গেটের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু কেউই কারো বাচ্চা খুঁজে পাচ্ছে না। সব বাচ্চাদেরকে একই রকম লাগতেছে, গার্জিয়ানরা সবাই পাগল হয়ে গেছে, সবাই সবার বাচ্চা খুঁজতেছে।
এই যে এখানে সব বাচ্চা আছে, এখানে আমার বেবিরাও আছে, হৃদারিদিও আছে, কিন্তু আমিও পাইতেছি না, দাঁড়িয়ে আছি। সবাই হলো দাঁড়িয়ে ওদের মা বাবাকে খুঁজতেছে, আর মা বাবাও বাচ্চাদেরকে খুঁজতেছে। মানে কি এক অবস্থা, হুলুস্থুলি লেগে গেছে স্কুলে। হৃদার দিকে না পেয়ে আমি এখন হলো স্কুলের ভিতরে ঢুকছি। স্কুলে ঢুকে তারপরে এই যে ওদেরকে খুঁজে বের করলাম। এই যে ওদেরকে খুঁজে বের করছি, আর ওদের সাথে দিনাও আছে, আমাদের উপরতলায় যে থাকে দিনা, ও আছে। এই যে ওদের তিনজনকে এখন আমি খুঁজে বের করে এখন হলো এই যে ওদের নিয়ে বের হচ্ছি স্কুল থেকে। এখন হলো বাসা যাব। আর দিনার আম্মু বাইরে দাঁড়ায় আছে, ভাবি ভাবি এই ভিড়ের মধ্যে ভয়ে ঢুকে নাই। ভাবি বলে আপনি যান, এত ভিড় ধাক্কাধাক্কি, আপনি যায় বাচ্চাদের খুঁজে নিয়ে আসেন, আমি বাইরে দাঁড়াই। এই যে ওদেরকে নিয়ে এখন হলো বাসার দিকে যাচ্ছি। ওদের হলো 8টা থেকে পরীক্ষা ছিল, 8টা থেকে 9টা, 1 ঘন্টা। এখন হলো 9টা, এখন বেজে গেছে প্রায় 9টা 20-এর মতো বাজে। ওদেরকে তো নিয়ে আসলাম, আর এই যে ভাবিও আছে সাথে। দিনা তো আমাদের উপরতলায় থাকে, বেবিদের বেস্ট ফ্রেন্ড। ওরা হলো একই স্কুলে পড়ে, কিন্তু ওদের সেকশন আলাদা। আমার টুইন্সটা হলো এ সেকশনে, আর দিনা হলো বি সেকশনে। কিন্তু ওরা হলো বাসায় সবসময় একসাথে খেলাধুলা করে। এই যে বাসায় আসার পর ওদেরকে হলো নাস্তা দিলাম। নাস্তা খেয়ে ওরা হলো একটু রেস্ট নিবে, রেস্ট নিয়ে পড়তে বসবে। আর রেস্ট কি, ওদের তো অনেক কাজ আছে, ওদের পাখির সেবা যত্ন, কচ্ছপের সেবা যত্ন করতে হবে। ফ্রোজেন পরোটা ভাজবো, ডিপ ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে নামিয়ে আনলাম। এই পরোটা ভেজে এখন হলো রিদাকে দিব। ছোট বেবি রিদি হলো হটডগ খাচ্ছে, কিন্তু আমার যে বড় বেবি রিদা, ও তো হলো ফাস্টফুড আইটেম কিছু খায় না। এজন্য ওর জন্য হলো পরোটা ভেজে নিচ্ছি। আর আমিও খাবো ওদের সাথে। আর তো কেউ বাসায় নাই, রনক তো স্কুলে, রাইসা কলেজে, আর ওর আব্বু এখনও উঠে নাই। ওর আব্বু ঘুমাচ্ছে, ওর আব্বু উঠবে তো একটু লেট করেই উঠে। এজন্য আমরা তিনজনই এখন, আমি আর আমার টুয়েন্সরা এখন হলো নাস্তা করে নিব। আমি হলো চা খাবো, চা দিয়ে পরোটা খাবো। আর হলো ছোট বেবি যে রিদি, ও তো হটডগ খাচ্ছে। আর ওই বড় বেবিকে পরোটা দিব, ও তো এই পরোটা রুটি এগুলো ছাড়া আর অন্য কিছু খায় না। এই যে বড় বেবিকে দিলাম, ও হলো চিকেন ফ্রাই দিয়ে পরোটা খেয়ে নিচ্ছে। এই যে রনকের জন্য চিকেন ফ্রাই ভাজছিলাম সকালে, ওখান থেকে ওদের জন্য রাখছিলাম। ওরা হলো চিকেন ফ্রাই দিয়ে পরোটা খাচ্ছে হলো বড় বেবি। আর ছোট বেবি তো হটডগ খাচ্ছে, হটডগের সাথে চিকেন ফ্রাইও খাচ্ছে। আর আমি খাবো হলো চা, আমি চা দিয়ে পরোটা খাবো। আমার এরকম মচমচে গরম পরোটা দিয়ে চা দিয়ে খেতে অনেক মজা লাগে। আমি প্রায় এরকম পরোটা ভেজে তারপরে হলো এই যে দুধ চা দিয়ে খাই, আমার এটা হলো অনেক পছন্দের একটা খাবার। খাওয়া দাওয়া করে হলো আজকে হসপিটালে যেতে হবে। ওর আব্বু উঠলে তারপরে যাব হলো হাসপাতালে। আজকে আমার বেবির হলো সেলাইটা কাটার ডেট, মানে 11 দিন হয়ে গেছে। আমার বেবি যে ব্যথা পাইছে রিদি, ওর হলো এই যে ঠোঁটের নিচে যে সেলাই আছে, 4টা সেলাই পড়ছে। ঈদের দিন ব্যথা পাইছিল, তোমরা তো জানো। ওই সেলাই হলো আজকে কাটবে। আজকে 11 দিন হয়ে গেছে, আজকে সেলাই কাটার ডেট। তো নাস্তা টাস্তা খেয়ে হলো রেডি হব। ওর আব্বু উঠলে তারপরে হলো আমরা হসপিটালে যাব। আর এর মধ্যে বেবিরা একটু পড়াশোনা করবে, আর ওদের পাখি কচ্ছপের কাজটা সেরে নিবে। ওদের তো অনেক কাজ, পাখির সেবা যত্ন করা, কচ্ছপের সেবা যত্ন করা। এই তো। তাহলে আমি নাস্তাটা খেয়ে নেই। চব্বিশশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট, দামই তো বন্ধু।
আমরা তো বের হয়েছি, হসপিটাল যাচ্ছি বেবিকে নিয়ে। এক এক বেবি আছে আমাদের সাথে, ছোট বেবি। আর বের হতে হতেই এত বৃষ্টি নামছে, মানে এমন বৃষ্টি, ভালো লাগতেছে অনেক। এই যে গাড়িতে করে যাচ্ছি বৃষ্টির মধ্যে, আর বৃষ্টির আওয়াজটাও অনেক সুন্দর। আর এই যে দেখো আমাদের বসুন্ধরার রাস্তায় এত পানি উঠছে, মানে গাড়ি মনে হয় ডুবে যাচ্ছে। দেখো পানির অবস্থা, মনে হচ্ছে এখান দিয়ে নৌকাও চলবে, নৌকা দিয়েও যাওয়া যাবে। জাহাজের মতো করে আমাদের গাড়িটা যাচ্ছে, জাহাজের মতো করে মনে হচ্ছে যে আমরা জাহাজে করে পানি দিয়ে যাচ্ছি। প্রচুর পানি উঠে গেছে রাস্তায়। আর এত বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যেই তো আমরা হসপিটালে চলে আসলাম। এই যে হসপিটালের কাছাকাছি চলে আসছি। আর এখন বৃষ্টিটা মনে হয় একটু কমলো। হসপিটালে আসছি, ওর আব্বু হলো গাড়ি পার্কিং করতে গেছে, আমরা নামলাম। এই যে আমরা আসছি হলো গুলশান মা ও শিশু ক্লিনিক। এটা হলো বাচ্চাদের হসপিটাল আর কি। এখানে ও বাচ্চাকে দেখাই, রিদিকে দেখাই। ওর ড্রেসিং করছি, ওর যে 3 দিন পর পর ড্রেসিং ছিল এখানেই করছি, এই হসপিটাল থেকেই ড্রেসিং করা হয়েছে। আজকে হলো সেলাই কাটবো। আলহামদুলিল্লাহ, আমার বেবির সেলাই কাটা হয়ে গেছে। এখন হলো ডাক্তার সাহেব হলো ওই জায়গাটা পরিষ্কার করে ওষুধ লাগিয়ে দিচ্ছে। আর আলহামদুলিল্লাহ ভালোভাবেই আমার বেবির সেলাইটা শুকাইছে, মানে ওই কাটা জায়গাটা শুকিয়ে গেছে। এখন আর কোনো প্রবলেম নাই, অনেক সুন্দরভাবে শুকাইছে। এবং উনি সেলাই কেটে এখন হলো ওষুধ লাগিয়ে দিছে, দিয়ে এখন হলো প্রেসক্রিপশন করতেছে। আর বেবি ব্যথা পায় নাই তেমন। আমরা হলো ফার্মেসিতে আসলাম, বেবির তো কাজ ডাক্তার দেখানো হয়েছে, ফার্মেসির থেকে ওষুধ নিয়ে এখন বাসার দিকে যাচ্ছি। বৃষ্টিটা মনে হয় একটু কমছে, তাও পড়তেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে, কিন্তু আগের মতো নাই। আগে যেমন মানে আমরা যখন বাসা থেকে বের হয়েছি তখন তো প্রচুর বৃষ্টি ছিল, প্রচুর। এখন একটু কমে আসছে, এখন হালকা হালকা বৃষ্টি পড়তেছে। বাসায় চলে আসছি আমরা, ওর আব্বু আমাদেরকে নামিয়ে দিয়ে হলো ওর আব্বুর কাজে চলে গেল। এখন হলো বাসায় যেয়ে আমার তো রান্নাবান্না করতে হবে। আর এই যে বাসায় এসে হলো লেবুর শরবত বানালাম। ডাক্তার বলে দিছে বেবিকে বেশি বেশি ভিটামিন সি খাওয়াতে, লেবু, তারপরে হলো মালটা, কমলা, এগুলো। তো এই যে আমি এসে হলো লেবুর শরবত বানালাম, ওদেরকে দিচ্ছি। আর ওরা হলো পড়তে বসছে, ওদের আগামীকালকে হলো ধর্ম পরীক্ষা, এই জন্য হলো পড়তে বসছে। ওরা এখন হলো পড়বে, আর বিকালবেলা হলো ওদের টিচারও আসবে। আমি হলো এই যে শরবত বানিয়ে দিছি, আর ওরা হলো এখন আইস দিচ্ছে। যতবার বললাম যে আইস দিও না, এমনি ঠান্ডা, বাইরে বৃষ্টি হয়েছে, এমনি তো ওয়েদার ঠান্ডা না, তারপরে ওরা আইস দিবে, আইস দিয়ে খাবে। তো এই আইসটা ওরাই কিন্তু, এই আইসটা ওরাই বানাইছে, দেখো কি সুন্দর আইসটা। আইসের হলো কিউবটা অনেক সুন্দর, আইস কিউবগুলো অনেক সুন্দর। আর ওরা হলো এই আইসটা জমাইছে হলো ইয়েতে, এটা হলো একটা চকলেটের বক্স। ওরা হলো চকলেট খাইছে, ওই চকলেটের যে বক্সটা ছিল ওই বক্সের মধ্যেই ওরা হলো আইসটা মানে পানি দিয়ে ফ্রিজে রাখছে। তারপরে এই যে এই সুন্দর আইস কিউব হয়েছে। এখন হলো আমিও আবার পানি দিয়ে হলো রেখে দিব। এটা হলো ওদের অনেক পছন্দের একটা জিনিস, এজন্য আমিও পানি দিয়ে রাখতেছি ফ্রিজে। এটার মধ্যে কিন্তু আইস কিউবগুলো অনেক সুন্দর হয়। ওদেরকে পড়তে বসিয়ে তারপরে আমি চলে এলাম রান্নাঘরে। এখন হলো রান্না করব। আর আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, প্রচুর বৃষ্টি, আর এই বৃষ্টির দিনে তো খিচুড়ি খেতেই হবে। এমন ঝুম বৃষ্টির মধ্যে যদি গরম গরম খিচুড়ি আর সাথে থাকে ইলিশ ভাজা, তাহলে তো কথাই নেই। কিন্তু আমার আজকে ইলিশ মাছ নেই ফ্রিজে, এজন্য আর কি করা, আজকে হলো চিকেন খিচুড়ি রান্না করব। মানে একেবারে চিকেন দিয়ে খিচুড়ির সাথে মিক্সড করে একবারে হলো চিকেন খিচুড়ি রান্না করব।
এজন্য এই যে এখানে হলো দুইটা দেশি মুরগি ধুয়ে নিছি। আর এই যে মশলাও কষানো হয়ে গেছে, মশলা কষিয়ে এখন হলো এই যে মুরগিগুলো দিয়ে দিচ্ছি। মুরগিগুলো একটু কষিয়ে নিয়ে মানে একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে হলো এখানে হলো চাল ডাল দিয়ে দিব। আর হলো মুরগির সাথে দিলাম একটু টমেটো, যেহেতু খিচুড়ি রান্না করব এজন্য টমেটো দিছি। আর মাংস রান্না করতে যা যা মশলা লাগে সব মশলাই দিছি। এখন এই মশলাগুলোর সাথে মুরগিটা আমি কষিয়ে নেব। মুরগি তো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন হলো আলু কেটে ধুয়ে রাখছি, আলু ছোট ছোট কিউব করে কেটে ধুয়ে রাখছি। এখন এই মুরগির সাথে হলো একটু আলু দিয়ে দিব। আলুটা সিদ্ধ হলে তারপরে হলো পোলাও চাল আর মুগ ডাল দিয়ে দিব। তারপরেই হয়ে যাবে আমার খিচুড়ি রান্না। এইভাবে খিচুড়ি রান্না করলে কিন্তু মজাই লাগে, সব কিছু একসাথে মিক্সড করে তারপরে খিচুড়ি রান্নলে কিন্তু মজা লাগে। আর এখন তো আজকে তো বৃষ্টি হয়েছে, ওয়েদারটা অনেক ঠান্ডা ঠান্ডা, আর বাইরে তো বৃষ্টি হচ্ছেই। আর এর মধ্যে যদি এরকম গরম গরম খিচুড়ি সাথে থাকে হলো সালাদ, লেবু আর দু এক রকম ভর্তা, তাহলে তো অনেক মজা লাগে, তাই না? এতেও পোলার চাল আর মুগ ডাল ধুয়ে পানিটা ঝরিয়ে রাখছি। আর সাথে হলো একটু গাজরও নিছি, একটা গাজর হলো কিউব করে কেটে নিছি, সাথে একটু গাজরও দিব। আর এই যে মাংস আলু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন হলো এই যে চালগুলো দিয়ে দিচ্ছি। চাল দিয়ে আর একটু এই মুরগির মাংসর সাথে চালটা আর একটু ভালোভাবে কষিয়ে নিব, মানে আর একটু নেড়ে চেড়ে চালটা একটু ভেজে তারপরে হলো গরম পানি দিয়ে দিব। আর এই চালের সাথে গাজরও দিয়ে দিলাম। এখন এগুলো একটু ভালোভাবে নাড়বো, কাঁচামরিচও দিলাম, সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন নামানোর আগে শুধু একটু ঘি দিব। এখন হলো ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে হলো গরম পানি দিয়ে দেব। গরম পানি দিয়ে তারপরে ঢেকে রাখবো। তারপরে তো হয়ে যাবে খিচুড়ি। আর আজকে হলো শর্টকাট রান্না করলাম, কারণ হসপিটালে গেছিলাম, হসপিটাল থেকে আসতে আসতে লেট হয়ে গেছে এজন্য হলো ডাল চাল মাংস সব কিছু মিশিয়ে একেবারে খিচুড়ি রান্না করে ফেললাম। এটা অনেক হেলদি ফুডও বাচ্চাদের জন্য, যেহেতু সাথে হলো একটু আলু দিছি, সবজি দিছি। বাচ্চাদের জন্য এটা হেলদি ফুড। আর বৃষ্টির মধ্যে এরকম খিচুড়ি খেতে ভালোই লাগে। বাসার সবাই তো বৃষ্টির দিনে খিচুড়ি অনেক পছন্দ করে, ওর আব্বুরও অনেক পছন্দ। খিচুড়ি রান্না তো হয়ে গেছে, একটু যে ভাপে বসিয়ে রাখছিলাম, খিচুড়ি রান্না শেষ। এখন আমরা সবাই খেয়ে নিব। আর হলো রনকের খাবারটা বেড়ে রাখবো, ও তো এখনো স্কুলে আসে নাই। বাইরে বৃষ্টিও পড়তেছে প্রচুর, চিন্তা করতেছি ছেলেটা কিভাবে আসবে এই বৃষ্টির মধ্যে। আর রাস্তায়ও অনেক পানি উঠে গেছে, আমি হসপিটাল থেকে আসার সময় দেখলাম। এই যে রনকের খাবারটা বেড়ে নিচ্ছি, ওর খাবারটা বেড়ে রেখে তারপরে হলো আমরাও এখন সবাই খেয়ে নিব। আর আজকে হসপিটাল থেকে আসতে আসতে লেট হয়ে গেছে, এজন্য রান্না করতেও একটু লেট হয়ে গেল। বেবিদের টিচারও চলে আসবে একটু পর, বেবিদেরকে এখন খিচুড়ি দিব, ওরাও খেয়ে নেবে। বেবিদের টিচার চলে আসছে, এই যে আমার টুইন্সটা হলো পড়তে বসছে। আগামীকালকেও ওদের পরীক্ষা আছে সকালে 8টায়। ওরা পড়তেছে টিচারের কাছে, দুই বেবি। আর রনকও চলে আসছে, রনক খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছে। রনকেরও টিচার আসবে একটু পর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও প্লিজ। আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিও, কেমন? বেবিদের ম্যাডামের জন্য একটু খিচুড়ি বেড়ে নিলাম, ম্যাডামকে দিলাম। ম্যাডাম হলো বেবিদেরকে পড়ানোর ফাঁকে খেয়ে নেবে। সেই সাথে আমিও বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।